অ্যামেজিং ওয়েবসাইট পার্ট 3। চলে আসুন এই ওয়েবসাইটটিতে, যেখানে আপনারা 10,000 প্লাস ক্রিয়েটিভ অ্যাসেট পেয়ে যাবেন অ্যাজ লাইক ডিফারেন্ট কাইন্ডস অফ ভিএফএক্স অ্যান্ড মোশন গ্রাফিক্স। এছাড়াও এই ওয়েবসাইটটিতে আপনারা পেয়ে যাবেন ডিফারেন্ট কাইন্ড অফ 3D অ্যাসেট, যা পেয়ে যাবেন সবকিছু সম্পূর্ণ ফ্রিতেই। এখানে রয়েছে ডিফারেন্ট কাইন্ড অফ 3D ক্যারেক্টার অর অ্যাসেটস। তাছাড়াও এখানে পেয়ে যাবেন কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ আরো অনেক কিছু। জাস্ট আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করলেই বুঝতে পারবেন এবং যে কোনো কিছু একবারই সার্চ করে বের করে ফেলতে পারবেন। শেয়ার দিস রিল অ্যান্ড ফলো মি ফর মোর।